গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসকে সাউন্ড 007 এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো এই দুর্গাপূজায় আমি যে অ্যামগুলো চালাচ্ছি এবং আমি যে সেটআপগুলো নিয়ে আসছি, তো সেগুলো আপনাদের দেখাতে নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন ডিজে প্লাস LDM 10,000, ঠিক আছে। এখানে একটা সেট আছে চেয়ারম্যান APO 600X, এটাও খুব ভালো সেট। আর এখানে তো এটা কমন ডেল্টা 9001, এটা সবার কাছে অ্যাভেলেবেল আছে। এটার দাম নিয়েছিল আমার কাছ থেকে 65,000। অরিজিনাল USA খোদাই করে লেখা আছে ভিতরে, প্রতিটা সার্কিটে খোদাই করে লেখা আছে। অনেকেরটা আছে যে USA আপনার সাদা রঙে লেখা, কিন্তু আমার এটা ডাইরেক্ট খোদাই করে লেখা আছে। আর এটা যে আমার MGP একটা কনসোল, এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান। পিছনে পিছনে তো দেখাইতে পারবো না এখন, পিছনে ওইটা খোদাই করে লেখা আছে এই। আর ওখানে পলিথিন দিয়ে ঢেকে রাখছি মাল, ভিজে যাতে না যায় এর জন্য। আর সেপে LT প্লাস আছে, সাব এক পেয়ার, সিআরের এক পেয়ার 4 আছে 18, জেবেলের এক পেয়ার 4 আছে 18, এই 3 পেয়ার। আর এখানে আমার DMX আছে, কটলেস র্যাম আছে। এখানে তো দেখতেই পাচ্ছেন বোর্ড, এখানে 250 আছে, ইন্ডিয়ান চেটাউজা, এখানে স্টেবিলাইজার আছে। আর আমার পাশে যে দেখতে পাচ্ছেন শুয়ে রয়েছে আছে লাইটম্যান, ঠিক আছে, খুব লজ্জা করে এর, ঠিক আছে। আর আমার এই পাশে আছে নাইট সানের, যে খুলে রাখছি আপাতত, বৃষ্টি আসছিল তো, নাইট সানের একটা মিক্সার, যেটা দিয়ে আমরা সার্পি চালাচ্ছি। ও ভিতরে সার্পি আছে, এক পেয়ার সার্পি আছে। তো এই দেখাইতে আপনাদের মাঝে আসলাম আর কি।